আসসালামাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম টিডিএ 7297 একটি এমপ্লিফায়ার নিয়ে, যেটার রিভিউ আপনারা আগেও দেখছেন। তো এটার আজকে সাউন্ড টেস্ট দিব এবং এটা দিয়ে কত ইঞ্চি স্পিকার বাজানো যায় তাও বলবো। তো আমি এখানে ভোল্টেজ দিয়েছি 14 ভোল্ট এবং আমি লোড দিয়েছি 8 ইঞ্চি দুইটা স্পিকার। তো এখানে দেখতে পাচ্ছি 8 ইঞ্চি দুইটা স্পিকার এবং এখানে আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। তো এটা চলুন সাউন্ড টেস্ট হয়ে যাক। তো আমি স্টার্ট করছি, কারণ আপনারা হেডফোন ইউজ করবেন। তো গান চলতেছে, আমি সাউন্ডটা বাড়াচ্ছি। জিরো নয়েজ, দেখেন জিরো নয়েজ। তো আমি দুইটা স্পিকার লাগাইছি আর এটার অনেক আইসিটা দেখতে এসে, তো আইসিটা দেখা দিচ্ছি ভিডিওর ভিতরেই। এটা হলো আইসি। তো সাউন্ডটা বাড়াচ্ছি। তো এই ছোট একটি এমপ্লিফায়ার দিয়ে আপনারা 8 ইঞ্চি দুইটা বাজাতে পারবেন। তাও যারা 6 ইঞ্চি দুইটা ভালো মানের স্পিকার বাজাতে চান তাদের জন্য এটা। তো এখানে আমাদের কাছে ইউজ পরিমাণ রয়েছে, আরও রয়েছে যেগুলো দেখাতে পারছি না। তো এটা দিয়ে আপনারা ছোটোখাটো যারা স্পিকার বাজাতে চান তো তাদের জন্য এটা। তো চলুন আরেকবার এটা সাউন্ডটা বাড়াইতেছে। এটা ফুল সাউন্ড দিলেও কোনো সাউন্ড ফাটে না। অনেকে বলে যে সাউন্ড ফাটবে কি না, তো তাদের জন্য বলছি এটা সাউন্ড ফাটার কোনো কারণে নেই, কারণ আমি এখানে আপনাকে আমার মোবাইলের সাউন্ডও ফুল এবং এটা সাউন্ডও ফুল দিয়ে দিচ্ছি।